বিধ্বংসী যুদ্ধ বিমান। এর আগে বিভিন্ন দেশের অনেক যুদ্ধ বিমান রয়েছে, সেগুলোকে সবচেয়ে উন্নত বলে দাবি করা হলেও এই F-47কে সবচেয়ে শক্তিশালী, প্রাণঘাতী বলে দাবি করা হচ্ছে। কিন্তু কেন? বিস্তারিত জানাচ্ছেন জান্নাতুন নাহার জেরি। বর্তমান বিশ্বের প্রতিটি দেশই প্রতিনিয়ত চেষ্টা করে যাচ্ছে তাদের প্রতিরক্ষা ব্যবস্থাকে আরও শক্তিশালী ও আধুনিক করে তোলার জন্য। মার্কিন যুক্তরাষ্ট্র, রাশিয়া ও চীন, এই তিন শক্তিশালী দেশ বিশেষভাবে আকাশপথে আধিপত্য বিস্তারের জন্য পঞ্চম এবং ষষ্ঠ প্রজন্মের যুদ্ধবিমানগুলোকে ক্রমাগত উন্নত করে চলেছে। কিন্তু প্রশ্ন হলো, বর্তমানে বিশ্বের সবচেয়ে উন্নত ও শক্তিশালী যুদ্ধবিমান কোনটি? মার্কিন যুক্তরাষ্ট্রের F-47, চীনের J-35 নাকি রাশিয়ার Su-57? F-47 এটি মার্কিন যুক্তরাষ্ট্রের প্রথম অপারেশনাল ষষ্ঠ প্রজন্মের যুদ্ধবিমান। এটিকে বিশ্বের সবচেয়ে অগ্রসর এবং বিধ্বংসী ফাইটার হিসেবে বিবেচনা করা হচ্ছে। সুইজারল্যান্ডের দাভোসে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের বার্ষিক সভায় এমনটাই দাবি করেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি এর নামকরণ নিয়ে রসিকতাও করেছেন। দ্য ওয়ার জোনের এক প্রতিবেদনে বলা হয়েছে, যুক্তরাষ্ট্রের বিমান বাহিনী F-47 নামকরণের পেছনে ব্যাখ্যা দিয়েছে। এটি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কার P-47 থান্ডারবোল্ট যুদ্ধবিমানের প্রতি ইঙ্গিত দেয়, যা বহু বছর ধরে যুক্তরাষ্ট্রসহ বিভিন্ন দেশে ব্যবহৃত হয়েছে। পরে P-Pursuit শব্দটি বাদ দেওয়ার পর এর নাম হয় F-47। RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত। 47 সংখ্যা আরও নির্দেশ করে 1947 সালকে, যে বছরে যুক্তরাষ্ট্রের বিমান বাহিনী সেনাবাহিনী থেকে আলাদা হয়ে স্বাধীন বাহিনী হিসেবে আত্মপ্রকাশ করে। এছাড়া F-47 নামটি ডোনাল্ড ট্রাম্পের সঙ্গেও সম্পর্কিত, কারণ তিনি যুক্তরাষ্ট্রের 45তম এবং বর্তমানে 47তম প্রেসিডেন্ট। F-47 যুদ্ধবিমানটি উন্নত স্টেলথ প্রযুক্তিতে নির্মিত, যা রাডারকে ফাঁকি দিতে সক্ষম। এর অত্যাধুনিক সেন্সর সিস্টেমের মাধ্যমে পাইলট আরও দ্রুত ও কার্যকরভাবে লক্ষ্য শনাক্ত করে আঘাত হানতে পারবেন। বিমানটিতে ককপিটের সামনে ছোট ডানাযুক্ত ক্যানার্ড নকশা ব্যবহার করা হয়েছে, যা উড্ডয়নের সময় স্থিতিশীলতা বাড়ায় এবং নিখুঁত বাঁক ও কৌশলগত ম্যানুভার নিশ্চিত করে। দীর্ঘ পাল্লার যুদ্ধের জন্য নকশা করা এই যুদ্ধবিমান উন্নত ক্ষেপণাস্ত্রের মাধ্যমে দূরবর্তী লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। একই সাথে এটি পাইলটবিহীন বিমান, যা কাছাকাছি আকাশ যুদ্ধ বা ডগফাইটেও কার্যকর ভূমিকা রাখতে পারে। এছাড়া F-47 স্বয়ংক্রিয় ড্রোনের সঙ্গে সমন্বিতভাবে কাজ করতে পারে। সামরিক অভিযানে সহায়তা করা এসব ড্রোনকে কোলাবোরেটিভ কমব্যাট এয়ারক্রাফট বলা হয়। বিমানের নকশায় বোয়িংয়ের পরীক্ষামূলক প্রকল্প YF-118G বার্ড অফ প্রের কিছু অংশ অন্তর্ভুক্ত করা হয়েছে। এর মধ্যে রয়েছে স্থিতিশীলতার জন্য কৌণিক ডানা এবং বাতাসের বাধা দূর করার জন্য উন্নত বাঁকানো নাকের নকশা। পুরনো প্রজন্মের তুলনায় F-47 যুদ্ধবিমান দ্রুত মোতায়েনযোগ্য, দূরপাল্লার হামলা চালানো এবং বিভিন্ন ধরনের যুদ্ধ পরিস্থিতির সঙ্গে মানিয়ে নিতে সক্ষম। 2025 সালের মার্চে একটি আমেরিকান বহুজাতিক মহাকাশ ও প্রতিরক্ষা সংস্থা বোয়িংকে F-47 যুদ্ধবিমান নির্মাণের দায়িত্ব দেওয়া হয়। মার্কিন বিমান বাহিনী অন্তত 185টি F-47 যুদ্ধবিমান তৈরি করার পরিকল্পনা করেছে। জান্নাতুন নাহার জেরি, ডেস্ক রিপোর্ট, ATN নিউজ।